গ্রুপ রাইডে হয়ে গেল প্রথম অ্যাক্সিডেন্ট। কি ভাই অ্যাক্সিডেন্ট কইরা ভাইয়ের এটা কি দেখা যায় ভাই? এটা কি দেখা যায়? আরে বড় ভাই এটা হচ্ছে গিয়ে মনে কর সুরঙ্গ। কি হলো ভাঙছে নি ভাই? হাই হাই ভাই শেষ ভাই আই হাই ও না এটি দাগ না রে। আরে দাগ না বেটা। আই হাই শেষ এই যে শেষ ভাই ভাই কিভাবে পড়লেন আপনি? বেশি স্পিড ছিল না বাচ্চা গেছে না বালুতে নামছে খালি পুরা বালুত নামবি গে তুই? মজা পাইছস নি এটা কো? মজা পাইছস না? আমি তো বাইক উড়াইতারি না। তো নাদিম অ্যাক্সিডেন্ট করার পর থেকে আমার গ্রুপটা একটু ছন্নছাড়া হয়ে গেছে। নাদিম আমার পিছনে আছে, সামনে সাগরকে রাখছি। আমি এখন লিড দিতেছি না, আমি একটু স্লো চালাচ্ছি যাতে নাদিমরে লিড দেওয়া যায় অন্তত। শান্তির সংকল্পে ঐক্যবদ্ধ সিন্দুকছড়ি। অ্যাট লাস্ট আমরা সিন্দুকছড়ি চলে আসছি। বেলা বেজে গেছে 1:10। আজকে রাইডে ভালোই স্লো চালাইছে পোলাবেন, অ্যান্ড নানা রকম ব্রেক ট্রেক দিতে কঠিন অবস্থা। অনেক রাস্তা রাইড করে আসছি। এই রাস্তার মতো সুন্দর রাস্তা বাংলাদেশে একটাও নাই। এখান থেকে সামনে গেলে আরও প্রশস্ত রাস্তা, আরও সুন্দর কর্নারিং, চরম খেলা হবে। আগে এখান থেকে ফটো সেশন শেষ করি। ভাই গাড়িটা কি লাগে, হ্যাঁ 100 বিউটিফুল পিপল ইন বিউটিফুল রোড উইথ বিউটিফুল বিস্ট। প্রত্যেকটা বাইক নিজের সেগমেন্টে বিস্ট। হর্নেট, R15M, GSXR MT15, R15 V3 থাই, আর আমার কাছে তো আছে ইন্ডিয়ান মাল। সেই এবার হালকা একটু টানাটানি করি। সিন্দুকছড়ির রাস্তায় আসছি, কর্নারিং করব না তা তো হয় না। আজকে মন ভরে কর্নারিং করব। এই যে বলছি না, কথা বলতে ছাগল ছানা চলে আসছে, এগুলা থেকে সাবধান। ওরে কর্নারিং! ওরে সেই এতদিন স্পোর্টস বাইক না নিয়ে যে কি পস্তাইলাম এটা আজকে বুঝতেছি আমি। সেই মাখন। সিন্দুকছড়ির রাস্তাটা রেস ট্র্যাকের থেকে কোনো অংশে কম না। ওফ, সামনের ভিউটা দেখছেন? মাশাআল্লাহ, সৃষ্টিকর্তার এক অপরূপ সৃষ্টি। আমাদের পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবন, রাঙামাটি, ওরে 100
শুরু হয়ে গেল মহালছড়ি। এখান থেকে রাস্তা একটু প্রশস্ত আর একদম ক্লিন। আমার কাছে সিন্দুকছড়ি রাস্তা থেকে মহালছড়ি রাস্তাটা বেশি ক্লিন লাগে, আর এদিকে একটু নিশ্চুপ এলাকা, মানুষজন নাই, গাড়ি ঘোড়ার প্রেশার নাই, উড়াদুরা কর্নারিং। আর সিন্দুকছড়ি মহালছড়ি জিপি খেলা যায়। আমার গ্রুপে রাইখা আমি এখন একটু আমার মন মতো বাইক চালাইতেছি, কারণ অনেকক্ষণ তো গ্রুপ রাইড শেয়ার করলাম, এখন একটু মন মতো চালাই। কারণ সিন্দুকছড়ির রাস্তায় আমি একটু নিরিবিলি রাইড করতে ভালো স্বাচ্ছন্দ্য বোধ করবো। এই জায়গাটার মধ্যে আবার রাস্তাটা খারাপ হয়ে গেল কেন? এই জায়গাটা এত সুন্দর, মনে হয় যে ডিজাইন করা একদম। চলুক চলুক। এখানে তো অটোই দৌড়াইব, আমি ধরে রাখছি, খালি গাড়ি নামতেছে নিজের মতো। রেডিয়েটর মনে করো যে এমন ভাবে চলতেছে আজকেই শেষ রেডিয়েটর চলা। ইদানিং ধানও শুকাইতে দেয় রাস্তার মধ্যে। হ্যাঁ, কি অদ্ভুত। এখান থেকে এখন চলে যাবো আমরা ডানে। দেখি একটু খাওয়া দাওয়া করার কোনো ব্যবস্থা আছে নাকি, একটু দেখি। লোভিয়ত হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। দেখি এখানে একটু খাওয়া দাওয়া খোঁজ করি, কারণ পেটের অবস্থা ভালো না, একটু খাওয়া দাওয়া করা দরকার। না রে ভাই, সিঙ্গারা টিঙ্গারা কাজ হইব না, ভাত খাইতে হবে, ভাত। আই নিড কি কার্বোহাইড্রেট। কি ভাই বলে দিবেন নাকি? ঢুকান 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 ভাই, তো খাওয়া দাওয়া করি নাকি? সিন্দুকছড়ি থেকে বিশাল একটা রাইড দিয়ে আসছি এতক্ষণ। এখন প্রায় দুপুর 2:30টার মতো বাজে। এই রাস্তা দিয়ে আবার চলে যাবো রাঙামাটির দিকে। আজকে রাঙামাটিতে স্টে করব। আর এখন এই মোড়ের মধ্যে এখানে লোভিয়ত হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। খাওয়া দাওয়া চলতেছে। খাওয়া দাওয়া অলরেডি অর্ডার দিছি। কি খাওয়া দাওয়া অর্ডার দিলাম স্বপ্নিল ভাইয়ের থেকে একটা রিভিউ নেই। কি অবস্থা ভাই, কি খাইতেছেন? কেমন কেমন খাওয়া দাওয়া কেমন? সবজিটা পুরো বাসার মতো একবারে। আচ্ছা, মন ভরার মতো। মুরগি কি দেশি? ওদের দেশি তো না, মূলত হচ্ছে গিয়ে পাহাড়ি। একটু শক্ত, ভালো দেশি। ও ঠিক আছে, এনজয়। আমি আবার একটু ডিম টিম নিয়ে পড়ছি, মাছ মুরগি খাবো না। সো ক্যারি অন, খাওয়া দাওয়া করি, দেন আবার আসতেছি। তো লাঞ্চ শেষে স্বপ্নিল ভাইয়ের রিকমেন্ডেশনে খাইতে আসলাম গ্যান্ডারির শরবত। ওনার রিকমেন্ডেশন কখনো খারাপ হয় না। অথেন্টিক শরবত। অথেন্টিক শরবত নাকি? নাই গাম নাই, কিছু নাই, একদম চমৎকার। অটোমেটেড মেশিন। না তুমি খাও। কেমন সাগর? মানে শরবতটা একদম ফ্রেশ আর কি, কোনো পানি টানি মিক্স নাই। ঢাকায় তো বরফ টরফ দেয় আবার খোলা। হ্যাঁ, মহালছড়ি ইসিবি স্কোয়ারে খাওয়া দাওয়া করলাম, অথেন্টিক ফ্রেশ আখের রস খেলাম।
এখন আমাদের বাকি যাত্রা শুরু। আজকে রাত্রি যাপনের বন্দোবস্ত করতে হবে, তো সেই উদ্দেশ্যে ছুটে চলা। এখন যাচ্ছি সরাসরি রাঙামাটি শহরে, আসাম বস্তি অথবা রাঙামাটি অথবা কাপ্তাই, যেখানে আজকে রাতটা আশ্রয় নেওয়ার ঠাঁই পাই। বাইরে ভাই R15 এটার যে গর্জন, চিকন রাস্তায় ঢোকার পরে বুঝতেছি এটা হচ্ছে মহালছড়ি টু রাঙামাটি রোড। এই উপজেলার নাম ননিয়ারচর। সাগর কি খেলাধুলা দেখায়। এদিকে রোডটা আমাকে প্রপার একটা পাহাড়ি গ্রামের ফিলিং দেয়। দুই পাশে গ্রামের মেঠো পথ, মাঠঘাট, ফসলি জমি, আর মধ্যখান দিয়ে চিকন সরু রাস্তা। এই রাস্তায় কর্নারিং না করে একটু ফিল নেওয়ার জন্য বেস্ট। এখন কথা নাই, শুধু টান হবে, টান। R15 এর লাউডনেস কি ভাই রে ভাই, স্টক এক্সস্টেরই লাউডনেস মারাত্মক। আর কাস্টম যদি এক্সস্ট লাগাই তাহলে কি হবে চিন্তা করেন। আমার আগের বাইকের সাউন্ড আমার হেলমেটের মধ্যে আসতো না, কিন্তু এইটার সাউন্ডটা একদম হেলমেটের ভিতরে, মানে কি বলবো, গর্জনটা একদম পারফেক্টলি শোনা যেতেছে। এই রাস্তাটা আমার অনেক ভালো লাগে ভাই, চিকন রাস্তা, ক্যাচাল কম। আমি চরম একটা হার্ড ব্রেক দিলাম। সেই একটা প্লেস। সেই ওরে কি ভিউ, সেই আসলে এরকম পাহাড়ি রাস্তায় টাঙ্কি ভরা তেল আর এরকম একটা মেশিন থাকলে আর কিচ্ছু লাগে না, আর পছন্দের দুই একটা গান। সৃষ্টিকর্তার কি অপরূপ সৃষ্টি, যত এক্সপ্লোর করবেন তত জ্ঞান অর্জন করতে পারবেন, আর তত সুন্দর এই প্রাকৃতিক মনোরম দৃশ্য দেখতে পারবেন। আর নায়ক সলেমান খান নাকি, একটা হর্নও দিতে পারতেছি না, আর ওনাদেরকে হর্ন দেওয়াটাও বেয়াদবি হবে। যাক, অবশেষে একটা হর্ন দিয়ে বের হয়ে গেলাম।
তো এখন রাঙামাটি শহরে পৌঁছায় দেন আজকে রাতটা কাটানোর মতো একটা ব্যবস্থা করতে হবে। জানি আজকে 21শে ফেব্রুয়ারি কোথাও হোটেল টোটেল পাওয়া যাবে না, রিসোর্ট পাওয়া যাবে না, কিচ্ছু পাওয়া যাবে না। আর পাইলে সেটা ভাগ্যের ব্যাপার। আর বাইকারদের তো সবাই টুকটাক হেল্প করতে চায়, আল্লাহ ভরসা কোথাও না কোথাও কিছু একটা ম্যানেজ হয়ে যাবে। অলরেডি সন্ধ্যা নেমে যাচ্ছে, আজকে অনেক ঘোরাঘুরি হলো, অনেক কর্নারিং হলো, অনেক রাইড হইলো। আজকে এখান থেকেই বিদায়, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।